হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তোমরা কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছি, আমিও খুব ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে স্নিজিং চ্যালেঞ্জ পার্ট 3। পার্ট 1 পার্ট 2 হয়ে গেছে, আর আজকে করছি হচ্ছে পার্ট 3। তোমরা ভিডিওটা দেখো, সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর তোমরা প্লিজ কমেন্ট বক্সে লিখে দিও যে তোমরা কি কি চ্যালেঞ্জ দেখতে চাও। অবশ্যই সেটা করার চেষ্টা করব, যদি আমার পক্ষে সম্ভব হয় অবশ্যই করার চেষ্টা করব। তাহলে চলো ভিডিওটা স্টার্ট করি, বেশি বকবক করলেই অনেক বড় হয়ে যাবে। চলো। আর এই যে একটা কাগজ রোল করে নিয়েছি, এটা দিয়ে স্টার্ট করব। একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা প্রচন্ড গরম লাগছে, তার উপর ফ্যান চালালে তোমরা কথা শুনতে পাবে না। আর মনে হচ্ছে হবে না, চেষ্টা করছি। হবে না, আমার পুরো একদম শেষ হয়ে গেছে মনে হচ্ছে। আর মানে অনেক কষ্টে 6টা হয়েছে, প্রচন্ড গরম লাগছে। ঠিক আছে, আমি ভিডিওটা এখানেই শেষ করব। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই।